কি করছো মা? এটা তোমার নতুন খেলনা? তুমি কি সাজুগুজু করছো? তুমি কোথায় যাচ্ছ? মণিপুরে। মণিপুরে? নুহার গায়ে হলুদ? নুহার গায়ে হলুদ? ওরে বাবা, নুহার গায়ে হলুদ আজকে? হ্যাঁ। গায়ে হলুদে কি হয়? গায়ে হলুদে গায়ের মধ্যে হলুদ দেয়? তুমি নুহার গায়ে হলুদ দিয়ে দিবা? তোমার খেলনাটা মজা লাগছে? দেখি তো কত তাড়াতাড়ি করতে পারে আদর। আর বাবুলটা আনো কেন? এটাই তো বাবল। এটা এক পাশে পুশ করলে আরেক পাশে এটা চলে যায় বলসগুলো, আবার ওই পাশ থেকে পুশ করলে আবার এই পাশে চলে আসে। হয়ে গেছে? কমপ্লিট? ওরে বাবা, এটা কি? এটা লাভ? লাভ মানে কি? এখন আই লাভ ইউ। লাভ মানে আই লাভ ইউ? ওকে। ওকে রেখে যাবো বাসায়। সবগুলো করো, যে নিচে বাবলস আছে। বাবুল সেটা। এটা কি বলস? আমাকে উপরে নিয়ে চলো না। বলো বলো, তুমি কি বলতে চাও? এটা তোমার ফিজেট? এটা তোমার ফিজেট? ফিজেট এটা? কি ফিজেট? ওরে বাবা, এটার নাম কি? এটার নাম লাভ? লাভ মানে কি? আই লাভ ইউ। লাভ মানে আই লাভ ইউ? ওকে। এটা কাকে বলে? লাভ কাকে বলে? কি কি হলো? কি হলো? কি হলো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যালো। তুমি কি করছো? আমি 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 এটা ইউটিউবে দেখছি। এটা ইউটিউবে দেখেছো? এখন এটা তোমার আছে? আচ্ছা, কি খেলনা এটা? এটার নাম কি? লেফট হ্যান্ড মা, লেফট হ্যান্ড। হ্যাঁ, দেখি আদর কত তাড়াতাড়ি এটা করতে পারে। বাবা একটু দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও। দুদিন কাজল দিয়ে দিচ্ছে তোমাকে? চোখ বন্ধ করো। এই বাবা দেখি চোখটা দেখি, চোখটা দেখাও, দুদিনকে দেখাও চোখটা ঠিক আছে কিনা। চোখটা দেখি ঠিক আছে কি, চোখ দেখি। হয় না হয় না, এদিকে আয়। একটু কমপ্লিট করতে হবে। কমপ্লিট দেখি মা, দেখি তুমি খেলবা তো এটা, দেখি দেখি। বাবা, আদর কি সুন্দর ক্লিপ লাগিয়েছে মাথায়। তুমি কোথায় যাচ্ছ? আমি মণিপুরে যাচ্ছি। মণিপুরে যাচ্ছ? কার? নুহার গায়ে হলুদে? নুহার গায়ে হলুদে? ওকে।